মেনলি আমাদের আসতে হবে অসকালটেশন। অসকালটেশন অসকালটেশনে আমরা কী কী পাবো? একটা হচ্ছে হার্ট সাউন্ড। হার্ট সাউন্ড কত রকম আছে? S1 S2 S3 S4 4 রকম হার্ট সাউন্ড। ফার্স্ট হার্ট সাউন্ড কোথায় কোথায় দেখে? মাইটাল এরিয়া। সেকেন্ড হার্ট সাউন্ড কোথায় কোথায় দেখে? পালমোনারি এরিয়া অ্যান্ড অ্যাওর্টিক এরিয়া। কারণ ক্লাস নিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ। তাহলে আমরা ফার্স্ট হার্ট সাউন্ড আমরা পালমোনারি এরিয়া অ্যাওর্টিক এরিয়া শুনবো। হ্যাঁ, আমি ফার্স্ট হার্ট সাউন্ডটা শুনতে কেমন সেটা একটু শুনে দেখি। First heart sound normally audible. Pulmonary area second heart sound is very loud. Pulmonary area second heart sound is very loud, and aortic area A2 component is normally audible. বুঝতে পেরেছো? তাহলে আমরা একটা সাউন্ড সম্বন্ধে কমেন্ট করলাম। নো S3 S4 is audible. ফার্স্ট সাউন্ড সম্বন্ধে বললাম। এবারে কি বলবো? ইজ দেয়ার কোনো অ্যাবনর্মাল সাউন্ড লাইক মারমার? অ্যাবনর্মাল সাউন্ড। ও প্যালপেশনে একটা ছেড়ে গেছি, ফিল বলেছি? হ্যাঁ, সম্বন্ধে বলেছি। যার তুই থ্রিল পাবি প্যালপেশনে, তার অবশ্যই এটা মনে রাখবি। এদিকে তুই বলছিস স্যার সিস্টোলিক ফিল আছে, এদিকে বলছিস স্যার নো মারমার, ইট ইজ নেভার নেভার পসিবল। থ্রিল মানে কি? ভাইব্রেশন হচ্ছে, একটা জেটে ব্লাড একটা অ্যাবনর্মাল ওপেনিং দিয়ে অ্যাবনর্মাল অ্যাপারচার দিয়ে যাচ্ছে, দিয়ে ওয়ালে ধাক্কা মারছে, তার ফলে যে ভাইব্রেশনটা হচ্ছে, যেটা তুই হাত দিয়ে ক্যালকুলেট করে পেলি, দ্যাট ইজ থ্রিল। ওই ভাইব্রেশনটা যেটা তুই স্টেথো দিয়ে শুনছিস, দ্যাট ইজ মারমার। হ্যাঁ, ঠিক ওখানে ছিল ভোকাল ফ্রেমিটাস আর ভোকাল রেজোন্যান্স রেসপিরেটরি সিস্টেম। ভোকাল ফ্রেমিটাস 3 করে বলেছিলাম, আর ভোকাল রেজোন্যান্স শুনছিস 3 করে। তারপর এখানে যার তুই হাতে থ্রিল পেলি, তার অবশ্যই মারমার। তাহলে অসকালটেশনে আমরা কী কী পাবো? একটা হচ্ছে নর্মাল হার্ট সাউন্ড, কোনো অ্যাডেড সাউন্ড আছে কিনা, লাইক S3 S4। ঠিক আছে, S3 S4টা কী হয়? S4 ইজ প্রি সিস্টোলিক, সিস্টোলের আগে হবে, দ্যাট ইজ প্রি সিস্টোলিক। আর S3 কখন হবে? আপনার ডায়াস্টোলিক, হ্যাঁ, ডায়াস্টোলিক সাউন্ড। হ্যাঁ, সো সেই জন্য S3-কে বলে প্রোটো ডায়াস্টোলিক আর S4-কে বলে প্রি সিস্টোলিক। হ্যাঁ, যখন S3 খালি পাবি, দ্যাট ইজ হচ্ছে ট্রিপল রিদিম। আর যখন S3 S4 চারটে পাবি, তখন বলে কোয়াড্রিপল রিদিম। হ্যাঁ, বা গ্যালোপ রিদিম। ঘোড়া টাক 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 করে চলে না, ঘোড়া তখন যদি টক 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 শব্দ, দ্যাট ইজ গ্যালোপ রিদিম। ঠিক আছে, আর দুটো গ্যালোপ যখন সুপার ইম্পোজ হয়ে যাবে, তাকে বলে সামেশন গ্যালোপ। বুঝলে তো? এটা হচ্ছে ব্যাপার। গ্যালোপিং, ওই যে ঘোড়া যে দৌড়ায়, গ্যালোপিং, যে খুয়ের যে আওয়াজটা, ঘোড়ার যে খুর লাগানো থাকে, হ্যাঁ, এই টাক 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 এরকম করতে হবে। এটা তো কি লাভ লাভ টু কোনটা? হার্ট ফেলিং, হার্ট ফেলিং, হার্ট ফেলিং, গ্যালোপ ব্রিদিং যদি ফেলি, তাহলে বলবি যেটা হার্ট ফেলিং। S1, ঠিক আছে? নিজেরা প্রত্যেকে বাড়ি গিয়ে নিজের নর্মাল S1 S2 শুনবে। হ্যাঁ, হার্ট সাউন্ড সম্বন্ধে কমেন্ট করলাম। এবারে সে হার্ট সাউন্ডটা কেমন? হার্ট সাউন্ডটা লাউড নাকি হার্ট সাউন্ডটা নর্মাল, না হার্ট সাউন্ডটা মাফলড? মাফলড, ভেরি সফট। নর্মাল হার্ট সাউন্ড একটা বুঝতে হবে তোকে। এগুলো তো মানে আমি কি বলে বোঝাতে পারবো না তোকে, এটা শুনে শুনে অভ্যস্ত, কানকে ওইভাবেই তৈরি করতে হবে। হ্যাঁ, এবারে আমি বললাম P2 খুব লাউড আছে, এটা তো জাস্ট দেখতে দেখতে কানটা ওইভাবে তৈরি হয়ে গেছে, হ্যাঁ P2 খুব লাউড আছে। ঠিক আছে, এটা তো আমি তোকে বলে বোঝাতে পারবো না যে কোনটা নর্মাল আর কোনটা অ্যাবনর্মাল। হ্যাঁ, ফার্স্ট হার্ট সাউন্ড লাউড হতে পারে, ফার্স্ট সাউন্ড সফট হয়ে যেতে পারে। লাউড ফার্স্ট হার্ট সাউন্ড কিসে পাওয়া যায়? হ্যাঁ, মাইট্রাল স্টেনোসিস, স্টেনোসিস, মাইট্রাল স্টেনোসিস। মাইট্রাল স্টেনোসিসে কী হয়? মাইট্রাল ধারাটা ন্যারো হয়ে যায় বা অ্যাওর্টিক স্টেনোসিস। ফলে এই যে অ্যাওর্টা আর এট্রিয়াম আর ভেন্ট্রিকুলের মধ্যে প্রেসার গ্রেডিয়েন্টটা অনেক বেশি থাকে। হ্যাঁ, বুঝলি তো? প্রেসার গ্রেডিয়েন্টটা অনেক বেশি থাকে আর কি। হ্যাঁ, তার জন্যে S1 ইজ খুব লাউড শুনতে পাওয়া যায়। হ্যাঁ, ভাবকাজটা যখন বন্ধ হবে, প্রেসার গ্রেডিয়েন্টের জন্য লাউড ফার্স্ট হার্ট সাউন্ড শুনতে পাওয়া যায়। ঠিক আছে, সব ফার্স্ট হার্ট সাউন্ড বা মাফল ফার্স্ট সাউন্ড কিসে পাবি? ধরো পেরিকার্ডিয়াল ইনফিউশন, হ্যাঁ, পেরিকার্ডাইটিস, কার্ডিওমায়োপ্যাথি,
বা কোনো হার্ট ফেলিওর। আমি বলেছিলাম হার্ট ফেলিওর হলে ট্যাকিকার্ডিয়া হয়, হার্ট ফেলিওর হলে হার্ট সাউন্ড ইন্টেন্সিটি কমে যাবে। হার্ট ফেলিওর মানে কি, মায়োকার্ডিয়াম ঠিক মতো কন্ট্রাকশন করতে পারছে না, হার্ট বমি